এই উদ্ভিদটির নাম তিত বেগুন গাছ। এই তিত বেগুন গাছের মহা ঔষধি গুণাগুণ আছে, বিশেষ করে যাদের কাশি এবং হজমের সমস্যা, বদ হজম আছে এবং দীর্ঘদিনের পুরাতন যে কাশি আছে, এর পাতার রস এবং এর যে ফল দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে ফলগুলো লাল হয়ে গেছে পেকে। আর যখন প্রাথমিক অবস্থায় ফলগুলো থাকবে সবুজ এবং কাঁটা জাতীয় এই উদ্ভিদটির পাতা সহ এর ফলে প্রচুর পরিমাণ ঔষধি গুণাগুণ রয়েছে। দর্শক, আপনারা দীর্ঘদিন যারা কাশি এবং বদহজমে ভুগতেছেন, অবশ্যই একবার হলেও এই তিত বেগুন গাছের ফল এবং পাতা একটু ট্রাই করে দেখতে পারেন। আশা করি প্রাকৃতিক নিয়মে আপনি দ্রুত সুস্থ হবেন।